আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, ওয়েলকাম মাই অ্যানাদার রিভিউ ভিডিও। আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আসলে কর্মব্যস্ততার জন্য অনেক দিন আপনাদের সামনে নতুন কোনো পণ্য নিয়ে হাজির হইতে পারি নাই। আপনাদেরকে নতুন কোনো পণ্য সম্বন্ধে বা সম্পর্কে অবগত করতে পারি নাই, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আপনারা সবাই বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি পণ্য নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে হিতাচি আর ভেজি 610 PUC7 ইনভার্টার রেফ্রিজারেটর। তো এটাই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ, এটা হচ্ছে একটা রেফ্রিজারেটর। এটার হচ্ছে যে এখানটায় যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে আপনার হচ্ছে যে এখানে একটা থাক, দুইটা থাক, তিনটা, চারটা, পাঁচটা নিচে এবং ফলমূল রাখার জন্য যে বক্স থাকে সে বক্স। এটারে যে দেখেন দরজাটার মধ্যে এখানে একটা থাক, দুইটা থাক, এখানে তিনটা, চারটা, নিচে বড় একটা, তারপরে নিচে একটা, মানে কথা হচ্ছে টোটালি অনেক বড় একটা ফ্রিজ এটা। এটার মধ্যে আপনারা অনেক কিছু রাখতে পারবেন মোটামুটি। তো সব কিছু রাখার পর মধ্যে হচ্ছে যে এখানে আপনি এটা অনেক বড় একটা ফ্রিজ, যাদের পরিবার একটু বড় বা জিনিসপত্র বা প্রয়োজনীয় জিনিসপত্র একটু বেশি রাখতে হয়, এরকমটা মনে হয় আপনাদের, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য, এই ফ্রিজটা আপনাদের জন্য অনেক বেশি উপকারভোগী হবে বলে আমি বিশ্বাস করি। তো এটা দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে যে এখানে আমরা যদি এটার একটা কালার দেখার চেষ্টা করি, যে দেখেন এখানে আরেকটা ইয়ে রয়েছে, এর ভিতরের অংশটা দেখছি আমরা, এই যে দেখেন বাহিরের অংশটা, এই যে হচ্ছে এটা বাহিরের অংশ, অনেক বড় একটা ফ্রিজ, এটার অনেকগুলি কালার রয়েছে। এখানে জাস্ট ব্ল্যাকটা তারা শো আপ করছে। তো আমরা যদি এটার একটু স্পেসিফিকেশন পড়তে চাই, দেখেন এখানে লেখা আছে, স্পষ্ট ভাষায় লেখা আছে যে প্রাইস ইন বাংলাদেশ। এই যে দেখেন এখানে লেখা আছে প্রাইস ইন বাংলাদেশ। দ্য লোয়েস্ট প্রাইস অফ হিতাচি আরভেজি 610 PUC7 ইনভার্টার রেফ্রিজারেটর ইন বাংলাদেশ ইজ টাকা 1,40,000 টাকা লাগছে। এটা ক্রয় করার জন্য 1,40,000 টাকা প্রয়োজন হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনলি বাই ফ্রম ঢাকা সিটি অ্যাট ল প্রাইস ইন ভিডি স্টল। দেয়ার ইজ কারেন্টলি টু সেলার, দুইটা সেলার রয়েছে ঢাকা সিটির মধ্যে। এই ফ্রিজটা অর্থাৎ এই রেফ্রিজারেটরটা সেভ করে থাকে। যে দেখেন একটা হচ্ছে গুলশান, একটা হচ্ছে ধানমন্ডি, দুটাই এখানে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। 2 month ago, 10 years বাট 10 years সার্ভিস, সব কিছু এখানে দেওয়া আছে। আমরা যদি এটা ফুল স্পেসিফিকেশন দেখতে চাই, যে দেখেন ফুল স্পেসিফিকেশন, ব্র্যান্ড হচ্ছে হিতাচি, ফ্রিজার হচ্ছে টাইপ অফ টপ ফ্রিজার, ক্যাপাসিটি হচ্ছে টোটাল 565 লিটার, এনার্জি স্টার কোয়ালিফাইড হচ্ছে 3 স্টার, রেফ্রিজারেটর ইন্টেরিয়র লাইট হচ্ছে LED লাইট, তারপর হচ্ছে রেফ্রিজারেটর এজ স্টোরেজ হচ্ছে ইয়াস, রেফ্রিজারেটর বোটল স্টোরেজ হচ্ছে ইয়াস, ফ্রিজার ডিফ্রস্ট সিস্টেম হচ্ছে ফ্রস্ট ফ্রি, কোনো প্রবলেম নাই এতে। তারপর হচ্ছে ফ্রিজার ইন্টেরিয়র লাইট হচ্ছে LED লাইট। নিচে আপনার অনেকগুলো অপশন দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি, কম্প্রেসার, ডুয়াল ফ্যান কুলিং, ডুয়াল সেন্সিং কন্ট্রোল, ইকো থ্রিমো সেন্সর, টাচ স্ক্রিন কন্ট্রোলার, ন্যানো টিটানিয়াম ফিল্টার, ডোর অ্যালার্ম, তারপর হচ্ছে মোবাইল টুইস্ট আইস ট্রাই, কুকিং ফ্রিজার, টেম্পারেট গ্লাস শেলফ, LED লাইট, নাম্বার অফ ডোরস 2, ফ্রিজার ক্যাপাসিটি 145 লিটার, বুঝতে পারছেন। তারপর হচ্ছে রেফ্রিজারেটর ক্যাপাসিটি হচ্ছে 405 লিটার। ও মাই গড, রেফ্রিজারেটর ক্যাপাসিটি 405 লিটার, টোটাল ক্যাপাসিটি হচ্ছে 550 লিটার, মানে রেফ্রিজারেটর ক্যাপাসিটি আর ফ্রিজার ক্যাপাসিটি দুইটা মিলিয়ে রেফ্রিজারেটর। আর হচ্ছে ডিসক্রিপশনে অনেক কিছু লেখা আছে, এখানে চাইলে আপনি এগুলো দেখতে পারেন। সিমিলার রেফ্রিজারেশন এখানে অনেক কম টাকার মধ্যে আছে, সেগুলো বলার চেষ্টা করছি। তো আমরা যদি এই ফ্রিজটা কিনতে চাই, তাহলে হয়তো আপনাদের জন্য এটা খুবই ভালো লভ্যাংশের একটা ফ্রিজ হইতে পারে, সেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো আপনাদের যদি সব কিছু জানার পর এটা ক্রয় করার ইচ্ছা থাকে, আপনারা ফ্রিজ ক্রয় করতে পারবেন।
তো এই হচ্ছে আপনাদের জন্য ভিডিও। ভালো সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।